আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো আমাদের এই ফোনটির কিন্তু সিপিইউ রিভলিং সম্পন্ন হয়ে গেল। তো আপনারা দেখলেন কীভাবে হচ্ছে আমরা সিপিইউ রিভলিং করলাম। রিভলিং করে আবার নতুন করে সিপিইউটা ইনস্টল করে দিলাম। তো এই ফোনের প্রবলেমটা ছিল হচ্ছে সাউন্ড আসতো না এবং ক্যামেরা আসতো না, ফ্রন্ট ক্যামেরা আসতো না। তো অন হওয়ার পরেই কিন্তু নোটিফিকেশনের দুইটা সাউন্ড পাইলাম আমরা, তার মানে হচ্ছে আমাদের সাউন্ডটা সমাধান হয়ে গেছে। তারপর আপনাদের একটু দেখাই, যেহেতু সাউন্ডের কপিরাইটের ইস্যু আছে, যার কারণে বেশি দেখাইতে পারবো না, অল্প একটু দেখা যায়। তো এই হচ্ছে আমাদের রিংটোন সাউন্ড। তো এখন আমরা ক্যামেরাটা একটু চেক করে দেখি কী অবস্থা। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, প্রবলেম ছিল ফ্রন্ট ক্যামেরা আসতো না। আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখুন এই যে ফ্রন্ট ক্যামেরা চলে আসছে। তো এটা ছিল হচ্ছে নোট 10 প্রো, তারপর হচ্ছে নোট 10 প্রো ম্যাক্স। তো শাওমির প্রায় ফোনেই কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়, যে হঠাৎ করে হচ্ছে সাউন্ড চলে যায় আপডেট দেওয়ার পর, অথবা ফ্রন্ট ক্যামেরা চলে যায়, অথবা রিস্টার্টের ইস্যু তৈরি হয়। তো সব ফোনের সমস্যাই কিন্তু সমাধান মোটামুটি এই প্রসেসর থেকে। তো আপনারা দেখলেন কীভাবে হচ্ছে আমরা এই নোট 10 প্রো ফোনটির প্রসেসর রিভলিংয়ের মাধ্যমে সমস্যাটা সমাধান করে ফেললাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এবং এই ধরনের কাজ যদি আপনারা করাইতে চান, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ঠিকানায় যোগাযোগ করে আমাদের কাছে ফোন পাঠিয়ে এই ধরনের কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমন থেকে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।